হাই বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো এবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো এবারে টিভিএস স্ট্রাইকার 125 সিসির ইঞ্জিন অয়েল শর্ট হয়ে যেত। তো সে কারণে আমরা বাইকটির রিং পিস্টন পরিবর্তন করব। আমরা বাইকটির ইঞ্জিন খুলে লেদে থেকে কাজ করে নিয়ে এসেছি। এখন আমরা হেডটা ফিটিং করে আপনাদের দেখাবো। তো চলুন, আমরা হেডটা এখন ফিটিং করে আপনাদের দেখাবো। আমরা নতুন ভ্যালভ ইনস্টল করেছি, এবার ভ্যালভ অয়েল সেলটা সেট করে দেখাবো। তো ভিডিওর মধ্যে কিছু কথা আপনাদের সাথে আলোচনা করব। বাইকটা চলছে মোটামুটি আপনার 80,000 প্লাস। সেক্ষেত্রে রিং পিস্টন ডাউন হবে, এটাই স্বাভাবিক। তো ভ্যালভ অয়েল সেলটা আমরা লাগাই নিচ্ছি। তো বাইকটির ঘন ঘন প্লাগ জাম করতো, প্লাস প্লাগে মোবাইল উঠে আসতো। তো সে কারণে আমরা নতুন রিং পিস্টন লাগাবো। এবার ভ্যালভের স্প্রিং দিয়ে আমরা লকটা লাগাই দিব। বাইকটির অনেক শব্দ খারাপ ছিল, টাইমিং চেন, টাইমিং গার্ডার, প্লাস রোকারের, এগুলো অনেক ফ্যাটমেটি শব্দ ছিল। তো ইনশাল্লাহ এবার শব্দটা অনেক স্মুথলি হবে, প্লাস গাড়িটাও আপনার অনেক ভালো চলবে। তো স্প্রিং লাগাই দিয়ে দুটা লক আমরা লাগাই দিয়েছি। তো এটার জন্য আলাদা কোনো টুলস লাগে না। তো স্প্রিংগুলো অনেক ইজিলি, তাই এটা হাত দিয়ে মোটামুটি আপনার লক আটকানো সম্ভব। এটা আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব, যাতে কোনো প্রকার নোংরা বা ময়লা যাতে না থাকে। সুন্দরভাবে পরিষ্কার করে এটা আমরা ফিটিং করব। এবার সিলিন্ডারটা আমরা লেদে থেকে কাজ করায় নিয়ে এসেছি। সুন্দরভাবে এটা পরিষ্কার করে দেখেন, খুব সুন্দরভাবে লেদে থেকে কাজ করায় নিয়ে এসেছি আমরা। কোনো স্ক্র্যাচ বা কোনো রকম কোনো দাগ নাই। তো এবার মানে পিস্টনটা লাগাবো। তো এবার পিস্টনের রিংটা আমরা সেটিং করব। তো পিস্টনের রিং সেটিং করা শেষ। এবার আমরা একটু ইঞ্জিন অয়েল দিয়ে দেব। ইঞ্জিন অয়েল খুব ভালোভাবে দিয়ে এটা আমরা সিলিন্ডারে ফিটিং করব। সিলিন্ডারের মধ্যে একটু আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দেব, খুব সুন্দরভাবে যাতে এটা ফিটিং করা যায়। আশা করি গাড়িটা অনেক ভালো চলবে, অনেক ভালো পারফরমেন্স পাবে। মানে পিস্টনটা লাগাইছি ইন্ডিয়ান। তো এবার খুব সুন্দরভাবে আমরা একটু হালকা করে আঠা লাগাই দিব, যাতে কোনো রকম অয়েল লিকেজ না করে। খুব সুন্দরভাবে আঠা দিয়ে চারিকোল দিয়ে আমরা গ্যাসকেটটা বসাই দেব। তো গাইস, আপনারা দেখুন সুন্দরভাবে আঠাগুলো দিয়ে এবার আমরা গ্যাসকেটটা সেট করে দিব। গ্যাসকেটটা খুব সুন্দরভাবে সেট করে দিব। এবার আমরা সিলিন্ডারটা ইনস্টল করব।
আমরা খুব সুন্দরভাবে ইনস্টল করার পরে আপনাদের দেখাবো গর্জন পিনটা খুব সুন্দরভাবে লাগাই দেব। গর্জন পিন লাগানোর পরে আমরা সুন্দর করে লকটা লাগাই দেব, যাতে গর্জন পিনটা বের হয়ে না আসে। আমরা সিলিন্ডারটা এবার বসাই দেব। এটুকু মান হয়ে আমাদের বসানো শেষ। আমরা দুইটা ইঞ্জিন বল লাগাই দেব, যাতে সিলিন্ডারটা উপরের দিকে উঠে না আসে। সুন্দরভাবে এটা টাইট করে দেব। এবার আমরা পিস্টনটা উপরের দিকে উঠাবো। এটা টপে উঠাই দিব। উঠানোর পরে ইঞ্জিন অয়েলগুলো খুব সুন্দরভাবে আমরা পরিষ্কার করে দেব। যাতে এখানে কোনো রকম কোনো ইঞ্জিন অয়েল না থাকে। সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়ার পরে এবার আমরা অরিজিনাল টাইমিং চেন লাগাবো, অরিজিনাল টিভিএসের জেনুইন। তো অরিজিনাল টাইমিং চেনটা আমরা সেট করব, আমরা সেট করে দিব। আপনারা চেষ্টা করবেন ইঞ্জিনে সবসময় অরিজিনাল পার্টস ব্যবহার করা। তো ইঞ্জিনে অরিজিনাল পার্টস ব্যবহার করলে অবশ্যই পারফরমেন্স ভালো পাবেন। একবার এই জায়গায় 16 কথা সবসময়ের জন্য আপনারা অরিজিনালটা লাগানোর চেষ্টা করবেন। বাজারে পাওয়া যায় অনেক লোকাল, যেগুলো আপনারা ব্যবহার করবেন না। এবার আমরা টাইমিং গার্ডারটা লাগাই দেব। টাইমিং গার্ডার লাগানোর পরে এবার আমরা সেন্টার বুশ দুইটা সুন্দরভাবে ঢোকাই দেব। সুন্দর করে বসানোর পরে আমরা হেড গ্যাসকেটটা দিয়ে দেব। হেড গ্যাসকেটটা খুব সুন্দরভাবে আমরা বসাই দেব, যাতে কোনো রকম লিক না করে। এবার আমরা হেডটা ইনস্টল করব। হেডটা বসানো হয়ে গেলে আমরা ক্যাম্পটা একটু ইঞ্জিন অয়েল দিয়ে বিয়ারিংগুলো খুব সুন্দরভাবে বিয়ারিংয়ে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। তো গাইস, এখানে একটা ওয়াশার থাকে, হাত দেখা সুন্দরভাবে এটা ওয়াশার দিয়ে আটকানো থাকে ক্যাম্পটা। তো ক্যামে আমাদের ইঞ্জিন অয়েল দেওয়া শেষ, লকটা বসাই দিয়েছি। এবার ক্যাম্পটা আমরা সেট করব। তবে ক্যাম্পটা আমাদের অনেক ভালো আছে, যে কারণে আমরা ক্যাম্পটা পরিবর্তন করলাম না। ক্যাম্পটা ভালো আছে, আমরা শুধু টাইমিং চেনটা পরিবর্তন করে সেট করে দিয়েছি। তো এখানে
টপটা খুব সুন্দরভাবে মিলানো আছে, কারণ এর টপ যদি একটু এদিক ওদিক হয় তো ইঞ্জিনের ভ্যালভ ব্যাকা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমরা সুন্দরভাবে টপটা মিলায়ে সেট করে দিয়েছি। তো এবার আমরা হেডের কভারটা খুব সুন্দরভাবে বসাই দেব। হ্যাঁ, ভিতরে বসেন। এবার আমরা ইঞ্জিন বোল্টগুলা খুব সুন্দরভাবে লাগাই দেব। তবে আশা করা যায় বাইকটি অনেক স্মুথলি, অনেক সুন্দর চলবে। ইঞ্জিনের শব্দটা অনেক ভালো আসবে। এই বাইকটা আপনার লোড শক্তি কমে গেছিল, প্লাস ইঞ্জিন অয়েল শর্ট হয়ে গেছিল, অনেক কাজ ছিল। তো ভিডিওর মধ্যে এগুলা দিতে পারি নাই। কারণ ভিডিওর মধ্যে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমরা একটু ছোট করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তো গাইজ, যদি কখনো কোনো সমস্যা বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট আমাকে জানাবেন। তো এবার আমরা ম্যাগনেট কভারটা সেট করে দেব। আমরা গ্যাসকেট দিয়ে দিয়েছি যাতে কোনো ইঞ্জিন অয়েল না আসে বাহিরে। তো আমরা ইঞ্জিন বোর্ডগুলো সুন্দরভাবে লাগাই দিব। সুন্দরভাবে লাগাই দিয়ে গাড়িটা ওকে হয়ে গিয়েছে। আপনাদের স্টার্ট করে অবশ্যই শব্দটা শোনাবো গাড়িটা কেমন হয়েছে। তো ফাইনালি গাড়িটা আমাদের ওকে হয়ে গিয়েছে। এবারে আমরা স্টার্ট করে আপনাদের দেখাবো। তো ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন।